ফ্রেন্ডস, আজ আমরা ক্লাস 6-এর লেসন 9 আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং জোসেফ ক্যাম্বেলের লেখা এই কবিতাটি পড়ব। প্রথমেই দেখে নেব লেখক পরিচিতি। জোসেফ জন ক্যাম্বেল was a famous Irish poet and lyricist. He was born in Belfast in an Irish family. His literary activities began with songs. In 1905, he moved to London. His famous poems include At Harvest, On Waking, The Blind Man at the Fair, The Old Woman, etc. জোসেফ ক্যাম্বেল সম্পর্কে বলতে গেলে উনি একজন ফেমাস আইরিশ পোয়েট এবং একজন লিরিসিস্ট। তিনি বেলফাস্টে এক আইরিশ পরিবারে জন্মগ্রহণ করেন। তার কাজকর্ম বা তার যেসব তিনি লিখতেন তার মধ্যে গানও ছিল। 1905 সালে তিনি লন্ডনে মুভ করেন। তার বিখ্যাত কিছু কবিতা আছে, যেমন অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যাট দি ফেয়ার, দ্য ওল্ড ওম্যান, এটসেট্রা। ওকে, তারপর দেখো আমাদের এখানে একটা ম্যাচ কলাম দিয়েছে, এ উইথ কলাম বি। ওকে, তো এ কলামে আমাদের যে যে ওয়ার্ডগুলো দিয়েছে আমরা একটু এবার সেগুলো দেখে নেব। যেমন আছে ব্ল্যাকস্মিথ, ব্ল্যাকস্মিথ কারা, যেমন কামার। হকার, হকার যারা জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র সেল করে। নার্স, যারা সেবা শুশ্রূষা করে। পাইলট, বিমান চালক। এবার আমরা কলাম বি দেখে নেব। কলাম বিতে আছে ফ্লাইজ অ্যারোপ্লেনস। অ্যারোপ্লেন যারা ওড়ায় বা চালায়, হ্যাঁ, তাদেরকে কি বলে? আমরা সরাসরি এখান থেকে আনসারটাও করে নেব। তাদেরকে বলে পাইলট। সো দ্য আনসার ইজ 4। ওকে, সেকেন্ডটা আছে ওয়ার্কস উইথ আয়রন। লোহা নিয়ে কাজ করে কারা? ব্ল্যাকস্মিথ, কামার। সেলস ওয়ার্স, প্রয়োজনীয় জিনিসপত্র যারা বিক্রি করে ঘুরে ঘুরে, হ্যাঁ, তাদেরকে বলা হয় হকার। অর্থাৎ এখানে আনসার হয়ে যাবে 2। ওকে, তাহলে একটাই বাকি থাকলো, লুকস আফটার সিক পেশেন্ট। কারা দেখাশোনা করে? নার্স। ওকে, নেক্সট দেখা যাক এখানে কি বলেছে। ওই সাপোজ ইউ হ্যাভ অ্যাকম্পানিড your father or mother guardian to his workplace, tell the class what you have been seen and whether you like the place. হ্যাঁ, তোমার মা বাবা বা গার্জিয়ান কারোর সাথে তুমি তার কাজের জায়গায় গেছো এবং সেটা সম্পর্কে তোমাকে বলতে হবে। এটা সবার জন্যই আলাদা আলাদা একটা আনসার হতে পারে। কারো মা হতে পারে ডাক্তার, কারো মা হতে পারে টিচার, কারো বাবা হতে পারে কোনো বিজনেসম্যান, হ্যাঁ, সার্ভিসম্যান। সেরকম অনুযায়ী এটা আমাদেরকে করতে হবে। এবার আমরা মূল কবিতাটাতে আসবো। আসো কবিতাটা পড়া যাক একসাথে। I will go with my father a ploughing to the green field by the sea, and the rocks and the crows and the seagull will come flocking after me. I will sing to the patient horses with the lark in the while of the year, and my father will sing the plough song that blesses the cleaving share. অর্থাৎ আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং, আমি আমার বাবার সাথে একটি চাষের কাজে যাব। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে সেই সবুজ মাঠে। সবুজ মাঠে অর্থাৎ ঘাস ভর্তি কোনো একটা মাঠে। অ্যান্ড দ্য রোকস অ্যান্ড দ্য ক্রোস অ্যান্ড দ্য সিগাল, সেখানে দ্বারকাক, কাকেরা এবং সিগাল, গাংচিল বা শঙ্খচিল। উইল কাম ফ্লোকিং আফটার মি, আমাকে তারা ঝাঁক বেঁধে আমাকে ফলো করবে বা আমার পিছু পিছু আসবে। I will sing to the patient horses, সেই ধৈর্যশীল ঘোড়ার হয়ে আমি গাইব। উইথ দ্য লার্ক ইন দ্য হোয়াইল অফ দি ইয়ার, এবং সেই যে গায়ক পাখি লার্ক, হ্যাঁ, সেও আসবে, বাতাসে তার গান ভেসে আসবে। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য প্লাউ সং, আমার বাবা চাষের গান গাইবে। দ্যাট ব্লেসেস দ্য ক্লিভিং শেয়ার, যা আমাদেরকে এই আশীর্বাদ স্বরূপ ঝরে পড়বে আমাদের ওপর। I will go with my father a showing to the red field by the sea, and the rooks and the crows and the starling will come flocking after me. I will sing to the striding showers with the prince on the graining slow, and my father will sing the seed song that only the wise man know. অর্থাৎ
আই উইল গো উইথ মাই ফাদার এ শোয়িং, আমি আমার বাবার সাথে যাব বীজ বপন করতে। টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের তীরে সেই লাল জমিতে। লাল জমি বলতে এখানে বোঝানো হচ্ছে জমিটাকে আমরা চাষ দেওয়া হয়েছে বা লাঙল চষা হয়েছে, তারপর লাল রঙের বা রক্তিম যে মাটিটা বেরিয়ে আসছে, সেজন্যই এখানে কোনো জমিকে সবুজ, কোনো জমিকে লাল এভাবে বলা হয়েছে। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোস অ্যান্ড দ্য স্টার্লিং, এখানেও সেই কাক, কাকেরা এবং স্টার্লিংস এক রকমের গায়ক পাখি। উইল কাম ব্লোকিং আফটার মি, যারা ঝাঁক বেঁধে আসবে আবার আমার সাথে। আই উইল সিং টু দি স্ট্রাইডিং শাওয়ার্স উইথ দ্য ফিন্স অন দ্য গ্রেনিং স্লো, এত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়েও আমি গাইবো। তারপর ফিন্স এক রকমের পাখি যে আসবে ধীর গতিসম্পন্নভাবে। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সিড সং, আমার বাবা বীজ বপনের গান গাইবে। দ্যাট অনলি দ্য ওয়াইজ ম্যান নো, যেটা শুধুমাত্র সেই জ্ঞানী ব্যক্তিরাই জানে। আই উইল গো উইথ মাই ফাদার এ রিপিং, আমি আমার বাবার সাথে যাব ফসল কাটতে। টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, অ্যান্ড দ্য গেজ অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন উইল কাম ব্লকিং আফটার মি। I will sing to the tan-faced reapers with the rain in the heat of the sun, and my father will sing the skith song that joys for the harvest done. অর্থাৎ আই উইল গো উইথ মাই ফাদার এ রিপিং, আমি আমার বাবার সাথে যাব সেই চাষের কাজে যেখানে ফসল কাটা হবে। টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে ব্রাউন বা বাদামি রং বিশিষ্ট সেই জমিতে। অ্যান্ড দ্য গিস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন উইল কাম ব্লকিং আফটার মি, সেখানে সেই রাজহাঁস, কাকেরা এবং শিশুরা ওরা দল বেঁধে আসবে আমাদের পিছনে। আই উইল সিং টু দ্য ট্যান ফেস্ট রিপার্স, আমরা যারা ফসল কাটবে তাদের সেই যে উইথ দ্য রেইন ইন দ্য হিট অফ দি সান, এই সূর্যের প্রখর তাপে তাদের যে চামড়া জড়ো হয়ে যাওয়া, যে কষ্টের একটা ছাপ তাদের মধ্যে আছে, তাদের জন্য গাইবো আমরা। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য স্কিথ সং, আমার বাবা গাইবে সেই যে ফসল কাটার যে অস্ত্র কাস্তে আমাদের থাকে, সেই কাস্তে নিয়ে গান। দ্যাট জয়েস ফর দি হারভেস্ট ডান, এটা সেই আনন্দ, সেই কঠোর পরিশ্রম চাষের, তারপর যে ফসল পাওয়ার যে আনন্দ, সেই আনন্দের গান হবে। দ্যাট জয়েস ফর দি হারভেস্ট ডান, এভাবেই আমাদের চাষের কাজে আমি আমার বাবার সাথে সঙ্গ দিতে চাই। এবার আমরা এই কবিতাটা থেকে কিছু ওয়ার্ড মিনিং দেখে নেব। যেমন প্লাউইং, প্লাউইং কথার অর্থ হলো, প্লাউইং অর্থাৎ চাষ করা বা চাষাবাদ। এখানে গ্রিন ফিল্ড, গ্রিন ফিল্ড কেন বলা হচ্ছে? প্রথমে আমাদের মাঠটা সবুজ ঘাসে ঢাকা থাকে, সেই সবুজটাকে বোঝাতে গ্রিন ফিল্ড কথাটা ব্যবহার করা হয়েছে। আমরা সবাই জানি এখানে সিগাল, গাংচিল। ফ্লকিং আফটার মি, এখানে ফ্লকিং অর্থাৎ দল বেঁধে সবাই আসবে। পেশেন্ট, পেশেন্ট অর্থাৎ ধৈর্যশীল। হর্সেস আমরা জানি এটা সবাই, লার্ক এক রকমের গায়ক পাখি। ব্লেসেস মানে আশীর্বাদ, ব্লেসেস আশীর্বাদ এখানে। নেক্সট আমরা দেখব শোয়িং মানে বীজ বপন করা। ব্লকিং মানে দল বেঁধে বা ঝাঁকে ঝাঁকে আসা। ওয়াইজ ম্যান মানে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। এছাড়া আছে গিজ রাজহাঁস। ব্রাউন ফিল্ড, ব্রাউন ফিল্ড কেন বলা হচ্ছে? জমিটা চষা হয়েছে, তারপর চাষাবাদ হয়েছে এবং ফসল যখন পেকেছে সেই সময়টাকে বাদামি বা সোনালি একটা আভা আসে, সেটাকে বোঝানোর জন্যই ব্রাউন ফিল্ড বলা হচ্ছে। এখানে তাছাড়া আছে ট্যান ফেস্ট রিপার্স, রিপার্স মানে যারা ফসল কাটে, ফসল কর্তনকারী, তাদেরকে বলা হয় রিপার্স। এবং ট্যান ফেস্ট অর্থাৎ প্রখর রৌদ্রে তাদের যখন চামড়াটা জড়ো হয়ে যায়, সেটাকে বোঝানোর জন্য ট্যান ফেস্ট কথাটা ব্যবহার করা হয়েছে। হারভেস্ট, হারভেস্ট কথার অর্থ চাষ। স্কিথ, স্কিথ কথার অর্থ হচ্ছে কাস্তে। এছাড়া কিছু ওয়ার্ড নেস্ট আমরা দেখে নেব, যেমন ক্লিভিং অর্থাৎ কাটিং সামথিং ইন্টু টু, ক্লিভিং মানে কোনো কিছু দুখণ্ড করে কাটা। শোয়িং, প্লান্টিং সিডস, বীজ বপন করা। স্ট্রাইডিং মানে ওয়ার্কিং হার্ড, সারাদিন কঠোর পরিশ্রম করা। ফিন্স, এ কাইন্ড অফ সিঙ্গিং বার্ড, যে পাখি গান গাইতে পারে এই ধরনের পাখিকে বলা হয় ফিন্স। আজ আমরা কবিতাটা এবং ওয়ার্ড মিনিংগুলো আমরা দেখলাম এখানে, যেগুলো আমাদের অ্যাক্টিভিটি সলভ করতে খুবই কাজে লাগবে। নেক্সট ভিডিওতে অ্যাক্টিভিটিগুলো সমাধান করার চেষ্টা করব। সঙ্গে থেকো। ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার